আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। সো আজকে আমরা এসেছি নতুন একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। সো আজকের পিসি বিল্ডটি হচ্ছে Ryzen 7 5700X প্রসেসরটি দিয়ে। সো এই পিসিটি কাস্টমারের পছন্দ অনুযায়ী বানানো হয়েছে। সো চলুন এই পিসিটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি, এর কম্পোনেন্টসগুলো নিয়ে এবং এর প্রাইস নিয়ে। সো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পিসি বিল্ডের ভিডিওগুলো যে আপনারা দেখে থাকেন সেইগুলো প্রত্যেকটা পিসি আপনার কাস্টমারের পছন্দ অনুযায়ী নিয়ে থাকেন। সো আমি জাস্ট আপনাদের কাছে পিসি বিল্ডের একটা ধারণা দিতে পারি এবং দিয়ে থাকি, এবং পিসি বিল্ড কীভাবে করি সেটা আপনাদের সামনে তুলে ধরছি, এবং পিসিতে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো আপনার সামনে তুলে ধরি। সো অবশ্যই এখানে অনেক মতামত থাকতে পারে যে এই বিল্ডে এই প্রোডাক্টটা থাকলে ভালো হতো। অবশ্যই সেটা থাকলে ভালো হয়। অনেক কিছুই দেখা যায় যে অনেক পিসিতে গ্যাপ পড়ে যায়। আসলে এইগুলো হয় কাস্টমারের চয়েস বা ওনার বাজেট অনুযায়ী সে অনেক কিছু বা নেয় বা নেয় না। আসলে সবার পছন্দ তো সেম না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝবেন যে এটা টোটালি কাস্টমারের চয়েস, এবং আমি জাস্ট আপনাদেরকে একটা গাইডলাইন দিচ্ছি পিসি বিল্ড কীভাবে করা হয়, অ্যান্ড এটার সাথে যে কম্পোনেন্টগুলো আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এটিতে প্রসেসর ইউজ করা হয়েছে AMD Ryzen 7 5700X, যেটি হচ্ছে 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর, AM4 সকেটের একটি প্রসেসর, এটি বাংলাদেশের মার্কেটে বর্তমানে পেয়ে যাবেন অ্যারাউন্ড 16,000 টাকার আশেপাশে। এবং মাদারবোর্ড হিসেবে ইউজ করা হয়েছে Gigabyte A520MDA 3H AC AM4 সকেটের একটি মাদারবোর্ড, যেটি হচ্ছে মাইক্রো ATX মাদারবোর্ড, যেটিতে র্যাম স্লট পেয়ে যাবেন 4টি এবং NVMe স্লট পেয়ে যাবেন একটি, এবং এটির প্রাইস বাংলাদেশের মার্কেটে হচ্ছে অ্যারাউন্ড 11,300 টাকার আশেপাশে। সো এটিতে গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে Gigabyte GeForce GT 1032GB গ্রাফিক্স কার্ড, যেটি হচ্ছে লো প্রোফাইল একটি গ্রাফিক্স কার্ড, যার বাংলাদেশের মার্কেট প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 10,200 টাকার আশেপাশে। এবং এটিতে CPU কুলার হিসেবে ইউজ করা হয়েছে ডিপকুল AG400 CPU কুলার, যেটি হচ্ছে 2,000 টাকার আশেপাশে। এটি হচ্ছে নন RGB একটি CPU কুলার। দেন র্যাম হিসাবে ইউজ করা হয়েছে PNY XLR 8 গেমিং 8GB DDR4 3200 বাস ডেস্কটপ র্যাম, যেটি হচ্ছে দুইটা র্যাম ইউজ করা হয়েছে এটাতে। দেন SSD হিসাবে ইউজ করা হয়েছে, কাস্টমারের কাছে একটি পার্সোনাল SSD ছিল, যেটি উনি ওনার স্টোরেজ হিসাবে ব্যবহার করেছিল। সো সেই ক্ষেত্রে আমি একটা SSD ধরেছি, সেটি হচ্ছে Apacer 512GB M.2 NVMe, যেটি বাংলাদেশের মার্কেট প্রাইস হচ্ছে 4,100 টাকার আশেপাশে। আপনারা আপনাদের পছন্দ মতন SSD নিতে পারেন। দেন হচ্ছে পাওয়ার সাপ্লাই হচ্ছে ইউজ করা হয়েছে থার্মালটেক লাইট পাওয়ার ব্ল্যাক 350 ওয়াট নন মডিউলার পাওয়ার সাপ্লাই, যেটি বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন অ্যারাউন্ড 3100 টাকার আশেপাশে। দেন কেসিং হিসাবে ইউজ করা হয়েছে পাওয়ার ট্রেন PT-A801B গেমিং পিসি কেস ব্ল্যাক, যেটি বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন 3,900 টাকার আশেপাশে। সো পুরো বিলটি যদি আমি হিসাব করি, টোটাল অ্যামাউন্ট এসেছে অ্যারাউন্ড 55,400 টাকার মতন। অবশ্যই আপনারা মার্কেট কম্পেয়ার করে যদি নেন সেই ক্ষেত্রে অবশ্যই প্রাইস একটু কম পেয়ে যাবেন। সো আপনারা যদি এই পিসিটি মার্কেটে যাচাই বাছাই করে কিনেন, এবং যাদের কাছ থেকে কিনবেন তারা যদি ছাড় দিয়ে বিক্রি করে, অবশ্যই তাদের কাছ থেকে কিছু টাকা কম বেশি হতে পারে। সো সেইগুলো আমাদের আলোচনার বিষয় না, আমরা টোটাল বিলটা নিয়ে আলোচনা করব, এবং বিলটা কিভাবে করেছি সেটি আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনারা কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, এবং আপনাদের কাছে যেই কম্পোনেন্টগুলো বেস্ট মনে হবে সেইগুলো দেখে শুনে কিনবেন। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। In a world of constant evolution, where the line between man and machine begins to blur, a new age of possibility emerges. Where humanity is augmented to achieve what was once thought impossible.
machines push the